উঠল দিল্লি এনসিআর। রিক্টার স্কেলে তীব্রতা 4.6। ভূমিকম্পে উৎসস্থল ছিল নেপালের ভরতপুর। মাটির থেকে মাত্র 5 কিলোমিটার নিচে উৎসস্থল। নেপালে কম্পনের তীব্রতা 6.2, যেটা দিল্লিতে গিয়ে 4.6। শুধু দিল্লি নয়, লখনৌ, কানপুর, একের পর এক জায়গা থেকে যে খবর পাচ্ছি আমরা, নানান জায়গায় কিন্তু কম্পন হয়েছে এবং কম্পনের বিভিন্ন ছবি আমরা পাচ্ছি। মানুষ ভয় পেয়ে বাড়ি বেরিয়ে এসেছেন অফিস থেকে, বাড়ি থেকে, সেই ছবিও লাগাতার দেখতে পাচ্ছেন কম্পনের সময় তোলা ছবি। কম্পনের চোটে, ভয়ের চোটে বেরিয়ে এসেছেন মানুষ, অফিসের বাইরে দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। দেহরাদুন থেকে শুরু করে, অর্থাৎ উত্তরাখণ্ড থেকে শুরু করে লখনৌ, কানপুর, বিভিন্ন জায়গার ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দিল্লির ছবি দেখতে পাচ্ছেন, দিল্লি এনসিআর এর রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 4.6। রীতিমতো কাঁপছে অফিসের ভিতরে, বিভিন্ন জিনিসপত্র রীতিমতো কাঁপছে, ভালো রকম কম্পন অনুভূত হয়েছে। নেপালে কম্পনের তীব্রতা 6.2 এবং যে কম্পন নেপালে কার্যত মাটির মাত্র 5 কিলোমিটার গভীরে। এবং একের পর এক জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে, কানপুর, লখনৌ, দিল্লি এনসিআর, দেহরাদুন, বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে কম্পনের জেরে কেঁপে উঠেছে এই সমস্ত এলাকা। উৎসস্থল নেপালের ভরতপুর, যেখানে কম্পনের তীব্রতা 6.2। যে কম্পন দিল্লিতে এসে 4.6 রিক্টার স্কেলে তীব্রতা। নেপালের ভরতপুরে মাটির মাত্র 5 কিলোমিটার নিচে উৎসস্থল, অর্থাৎ নেপালে কিন্তু ভয়ঙ্কর কম্পন। আমরা নেপালের ছবি পেলে নিশ্চিতভাবে আপনাদেরকে দেখাবো যে নেপালে কি পরিস্থিতি, কিন্তু এখনো পর্যন্ত আমরা দিল্লি, কানপুর, লখনৌ, বিভিন্ন জায়গার যে ছবি পাচ্ছি সেই ছবি দেখাচ্ছি। দিল্লি এনসিআর এর কম্পনের তীব্রতা 4.6। তবে এখনো পর্যন্ত দিল্লি, লখনৌ, কানপুর এই সমস্ত জায়গা থেকে কোনো ক্ষয়ক্ষতির সে অর্থে খবর আসেনি। কম্পন শুরু হতেই বিভিন্ন অফিস থেকে কর্মীরা বেরিয়ে এসেছেন, রাস্তায় বেরিয়ে দাঁড়িয়ে রয়েছেন, বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ভূমিকম্পে কাঁপলো দিল্লি এনসিআর, কম্পনের তীব্রতা 4.6। ভাস্কর রয়েছে আমাদের সঙ্গে। ভাস্কর, কি খবর পাচ্ছ? যে খবর আমরা সামনে আসছে, যে খবর আমরা এই মুহূর্তে ব্রেক করছি, দিল্লিতে ভূমিকম্প এবং কিন্তু মাটি থেকে 5 কিলোমিটার নিচে কিন্তু এপিসেন্টার দুপুর 2:51 নাগাদ, স্থানীয় সময় দুপুর 2:51 নাগাদ ভূমিকম্প ঘটে, যার জেরে 6.2 ম্যাগনিটিউডের ভূমিকম্প কিন্তু অনুভূত হয়েছে দিল্লি এনসিআরেও। এবং দেখো, এর আগে 2015 সালে নেপালে যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের স্মৃতি এখনো টাটকা। তারই মধ্যে আরো একবার ভূমিকম্প। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি, আমরা সেই সূত্রে আমরা জানতে পারছি মাটি থেকে 10 কিলোমিটার গভীরতায় নেপালে কিন্তু 4 ম্যাগনিটিউডের ভূমিকম্প হয়েছে, এবং যার ফলে দিল্লিতে পর্যন্ত কিন্তু ভূমিকম্পের প্রভাব অনুভূত হয়েছে। এবং এটাও গুরুত্বপূর্ণ, ভূমিকম্প হলে তার যে আফটার শক, সেই আফটার শকটাও কিন্তু ভয়াবহ হয়। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে 2015 স্মৃতি আবারও যদি ফিরে না আসে, মূলত সেই প্রার্থনাই করছে এই মুহূর্তে। ধন্যবাদ ভাস্কর। যে ছবি আমরা দেখছি দিল্লিতে ভূমিকম্প এবং আতঙ্কে বাসিন্দারা, তারা বেরিয়ে এসেছেন বাইরে। শুধু দিল্লি নয়, কানপুর, লখনৌ, একের পর এক ছবি পাচ্ছি আমরা।